হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল পিথাস ডায়েরি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারও কিন্তু খুব ভালো আছে। আমার চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ব্লগের সাথে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পরেই তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করছি। অনেক দিন বলতে প্রায় এক সপ্তাহই বলতে পারো। লাস্ট তোমাদের সাথে বুড়িমা ভাসান জগত্রী পুজোর ব্লগ শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে সানডে স্পেশাল কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সানডে স্পেশাল একটা নিউ আইটেম, মানে এটা সবারই চেনা, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এই প্রথম মানে বাড়িতে বানানো হচ্ছে, মাই বানাবে। কালকে রেসিপিটা আমি আর মা মিলে দেখেছি, তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। এখন ব্রেকফাস্টই করবো, এখন কিন্তু 9:30 বেজে গেছে। তো চলো তোমাদেরকে চটপট দেখিয়ে দেবো ব্রেকফাস্ট মেনুটা। তো চলো, আর ছাদে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, মানে এত রোদ। তো নিচে গিয়ে তোমাদের সাথে ব্রেকফাস্টটা শেয়ার করি। বন্ধুগণ, আজকে হচ্ছে সানডে, আর সানডে স্পেশাল কিছু রান্না হবে না তা কখনো হতেই পারে না। তাই এখানে মা গরমা গরম ধনে পাতা দিয়ে আলুর দম করেছে। আর আজকে আমাদের বাড়িতে একটা নিউ রেসিপি বানানো হবে, মানে বাড়িতে হোমমেড। আশা করি এটা তোমরা বাইরেও খেয়েছো, মোগলাই পরোটা। তো ওই জন্য এখানে মা ডিমের মধ্যে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন দিয়ে ভালো করে ডিমটাকে ঘেটে নিল। তো তারপরে এখানে মোগলাই পরোটার জন্য যে লেচিটা কাটতে হবে সেটা এখানে মা লুচির মতো করে বেলে নিল, বিশাল বড় একটা লুচি। তো তার মধ্যে যে আমরা ঘেটে রেখেছিলাম ডিমের পুরটা, তো সেটা এখানে দিয়ে পুরোটা ছড়িয়ে আস্তে আস্তে আলতো হাতে কিন্তু এরকম ভাঁজ করে নিতে হবে। আবার বেশি জোরে মানে তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ভাঁজটা ছিঁড়ে যেতে পারে। তো দেখো এখানে মা কি সুন্দর বক্স করে মানে ভাঁজ করে নিল। এরপরে এটাকে কিন্তু আমরা আস্তে করে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম সাদাতে, সেখানে কিন্তু এখানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ওপর দিয়ে এরকম একটু একটু করে তেলটা আমি দিয়ে দেব। তো এক পিঠ কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখো। তো আমাদের তো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর সোজা চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো গোপু সোনাকে কি সুন্দর মা একটা নতুন সোয়েটার টুপি পরিয়েছে। তো ভালোই তো ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কৃষ্ণনগরে কিন্তু যেরকম ঠান্ডা পড়ে সেরকম গরম পড়ে। আর এখানে শিবের নতুন বন্ধু নন্দীকে মা নিয়ে এসেছে, তো ঠাকুর ঘরটা শেয়ার করে দিলাম। এরপরে দেখো আমি স্নান টান করে কিন্তু চলে এসেছি। এই যে আমার চুল, আর কি বলবো, শীতকাল তো প্রায় চলেই এলো, আমার চুল আরও উঠতে শুরু করে দিয়েছে। তোমরা তো কয়েকটা ব্লগের আগে দেখতে পেয়েছো আমি চুল কেটে ফেলেছি। তো সানটান করে এসে চুলটাকে এখানে হালকা ক্লিপ দিয়ে নিলাম। এরপরে আমার শীতকালে স্কিন কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই আমি এখানে মেখে নিচ্ছি নেচারের অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা আমার স্কিনে কিন্তু স্যুট করেছে, আমি সারা বছর এই অ্যালোভেরা জেলটা মাখি। আর শীতকালে একটা এক্সট্রা জিনিস অ্যাড হয়, লিপ বাম আর হচ্ছে মুখের জন্য ময়শ্চারাইজার। বাকি আমি গরমকালে অ্যালোভেরা জেলটা মাখি। তো তারপরে এখানে মেখে নিচ্ছি নিভিয়া সফট ক্রিম। তো তোমাদের সাথে আমি আলাদা করে একটা ভাবছি স্কিন কেয়ার রুটিন শেয়ার করে দেবো। তো সেটা কিছুদিনের মধ্যেই দিয়ে দেবো। এখানে হয়তো তোমাদেরকে অত ভালো করে বোঝাতে পারছি না। তো আমার ক্রিম মাখা হয়ে গেছে, আর ঠোঁটে এখানে আমি লাগিয়ে নিচ্ছি ভেজলিন। তো যেটা না দিলে ঠোঁট একেবারে রুক্ষ হয়ে যাবে। তো শুধু মুখে স্কিন কেয়ার করলেই হবে, হাতেও তো মাখতে হবে। আমার হাতগুলো একেবারে শীতকালে ড্রাই হয়ে সাদা সাদা হয়ে যায়। আমার মা বলে চাষাদের মতো হয়ে গেছে তোর হাত পাগুলো। তো এখানে সবসময় আমাকে ময়শ্চারাইজার মেখে থাকতে হয় স্নান করে আসার পরে। তো দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ছাদে চলে এসেছি। মা কালকে ছাদটা পরিষ্কার করেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। গাছগুলো এদিকে ছিল, ওদিকে মা ট্রান্সফার করেছে, দেখতে পাচ্ছ? পুরো ছাদটা কিরম পরিষ্কার, সব বাজি টাজি ফাটিয়েছিল ভাইরা। এই যে মানে ছাদ পরিষ্কার হয়েছে বলতে গেলে ওই হাফ। এখানে সব মানে গাছগুলোরও যত্ন নিয়েছে মা, গাছগুলো কেটে রেখেছে, এখানে মাটি পড়ে আছে। এই যে আমাদের বাড়ির গাছগুলো অর্ধেক সব বেশিরভাগ নষ্টই হয়ে গেছে, কয়েকদিন মা গাছের যত্ন নিতে পারেনি। আর গাইস এখন যেটা তোমাদের দেখাচ্ছি একদম লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি, কিন্তু এই প্যান্ডেলটা কিসের বলো তো? কোনো কিন্তু বিয়ে খাওয়ানো হবে না, বলছি একটু পরেই বলছি। আর ব্যাকগ্রাউন্ডে একজনের গলা শুনছো, ওটা আমার মায়ের গলা। এই যে গাছগুলো দেখাচ্ছি, বাকি গাছগুলো, আর এই যে অ্যালোভেরা গাছ, কি সুন্দর দেখতে পাচ্ছ। আর গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছে। আর যেই প্যান্ডেলটা ওদিকে দেখালাম ওটা মসজিদের জলসা হবে, তার জন্য প্যান্ডেল করেছে, খাওয়াবে সব।
তো গাইস দেখতেই পেলে স্নান টান করে চলে এসেছি। তো আমি স্নানের পর কীভাবে শীতকালে স্কিন কেয়ার করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো শীতকালে মানে স্কিন আমার একদম ড্রাই হয়ে যায়, আমার এমনি ড্রাই স্কিন। তো চলো তোমাদেরকে সকালবেলা বলছিলাম না, ওপরে ওপরে বলছি আমাদের ছাদের পাশে মসজিদ আছে, সেখানে কিসের প্যান্ডেল সেটা তোমাদেরকে এবার বলি। 7 তারিখে মসজিদে জলসা হবে, তো জলসা উপলক্ষে ওখানে সবাইকে খাওয়ানো হবে, মানে আমাদের না কিন্তু ওরা যাদের যাদের নিমন্ত্রণ করেছে। তো বাইরে থেকে লোক আসে, তো ওদেরকে খাওয়ানো হবে, ওখানটায় রান্না টান্না হবে। তো ওর জন্য ওখানে প্যান্ডেল করা হয়েছে। তো চলো এখন মা দুপুরে কি রান্না করছে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আমাদের দুপুরের মেনুতে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখা। এখানে মা দুভাগে মাংস ভাগ করে রেখেছে। এই যে প্লেটের মাংসটা তোমরা দেখছো, তোমরা কিন্তু গুনতে পারবে, একদমই কম মাংস বলতে পারো। বাবা একদমই মানে আজকে কম মাংসই নিয়ে এসেছে, 500-600 মতো। তো এই মাংসটা দিয়ে হবে দুপুরে চিকেন কারি, আর যেটা গামলায় রেখেছে মাংসটা ওটা দিয়ে হবে রাতের বেলা গরম গরম স্যুপ। তো ওর জন্য মা এখানে টক দই, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও যা মশলা হয় সেগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এই প্রথমবার মা ধনে পাতা দিয়ে চিকেন করলো। আর একটা জিনিস তোমাদেরকে এখন দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের ছাদ থেকেই দেখা যাচ্ছে এই যে এত বড় একটা জায়গা পাঁচিল দিয়ে ঘেরা। ওই জায়গাটা কেন মানে আগে ছিল জঙ্গল টঙ্গল, সব নোংরা ভ্যাটে ভর্তি ছিল। তো ওই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, ওইখানে কিন্তু একটা জিনিস হবে। তো কি জিনিস হবে সেটার ব্লগ কিন্তু 16 তারিখে আসবে। তো তোমরা ওয়েটিংয়ে থাকো। মাকে প্রায়ই বলতাম, মা মাংসে একটু ধনেপাতা দাও না, দেখবে হেভি টেস্টি লাগবে। তো মা দিতেই চাইতো না, মার পছন্দ হতো না। তো কি জানি নিজের মন থেকে মনে হলো এখন দিল ধনেপাতা। তো হেভি হয়েছিল খেতে। আর বাটির মধ্যে এটা হচ্ছে কাঁচকলার খোসা বাটা, দারুণ খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই 7:30 পৌনে 8টা মতো। আর এখন আমি সন্ধ্যাবেলা টিফিন করছি, জানো কি? চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দুধ চা আর সাথে হচ্ছে লুচি। ভাই ওদিকে খাচ্ছে লুচি, আর সকালে সেই মোগলাই পরোটার সাথে মা আলুর দম করেছিল সেটা দিয়ে। আর দুধ চার সাথে লুচি খেলে তো জানোই তোমরা, আর নতুন করে কি বলবো, গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো একদিনই খাচ্ছি। তো রাতের বেলা তোমাদেরকে তো দেখালে আমি দুপুরবেলা একদমই কম চিকেন রান্না হয়েছে, গুনতে পারবে তোমরা। তো কেউ হেসো না তাই বলে। রাতের বেলা যেহেতু গরম গরম চিকেন স্যুপ বানানো হবে, আর শীতকালে কিন্তু গরম গরম চিকেন স্যুপ খেতে খুবই ভালো লাগে। তো তার জন্যই বানানো হবে, আমি আর মা মিলে বানাবো। তোমাদের সাথে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এরপর রাতের বেলা তোমাদের বলেছিলাম না গরম গরম চিকেন স্যুপ বানানো হবে, তো সেটার জন্যই রাতে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে মা প্রথমেই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা সবই কিন্তু দিয়ে ভালো করে কষাতে হবে। তারপরে এখানে সেদ্ধ করে রাখা গাজর, আলু, তারপরে হচ্ছে ফুলকপি আর চিকেনটাকে সেদ্ধ করে রাখা হয়েছে। আর ওখানে আছে চিকেনের স্টকটা, এটা কিন্তু পরে কাজে লাগবে। তো সব কিছু সেদ্ধ করা জিনিস এখানে কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমাদের বিনসটা ছিল না তাই বিনসটা দিতে পারিনি। আর এইবার কিন্তু চিকেনগুলো বড় বড় পিস করেই কিন্তু আমরা চিকেন স্যুপ বানাচ্ছি, অন্যবার চিকেনের কিমা দিয়ে বানাই। তো এটা কেমন খেতে হয় সেটাও কিন্তু তোমাদের জানাবো। তো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে এরপরে যে স্টকটা ছিল সেটা দিয়ে ভালো করে ঘেটে নিতে হবে। তারপরে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো আর একটু বাটার দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। ব্যাস একটু ফুটতে দিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিকেন স্যুপ। এই যে আমরা এখন বাটারটা অ্যাড করে দিচ্ছি নামানোর আগে। তো রাতে তোমাদের সাথে আর কথা বলা হয়নি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এত ঘুম পাচ্ছিলো যে ক্যামেরার সামনে আর মানে ইভেন ফোনটাও ঘাটতে ইচ্ছা করছিল না, যেহেতু দুপুরে ঘুমায়নি। তো এখন আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি, আজকে পরের দিন সকাল। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি ভিডিওটা এন্ড করছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরছে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করতে আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ টাটা।